আসসালামু আলাইকুম রুবেল ভাই, কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছে ভাই, আপনি ভালো আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছে ভাই। তো আজকে খামারে কয়টা ঘোড়া রয়েছে আপনার? ওরা আছে 17টা মতো। 17টা ঘোড়া রয়েছে। নতুন কোনো ঘোড়া সংগ্রহ করছেন? হ্যাঁ, নতুন আনছি। কয়টা ঘোড়া আনছেন নতুন? নতুন আছে আপনার 10টা মতো। 10টা ঘোড়া রয়েছে। তো আজকে হাটে কোনো ঘোড়া নেবেন? না, হাতে একটা ঘোড়া নিব, একটা ঘোড়া হাটে নেব। বেশ সুন্দর সুন্দর ঘোড়া রয়েছে ভাই আজকে। হাইট কত আছে ভাই? হাইট আছে 48। 48 আছে। জি। এটা কি জন্য না হবে? এটা দৌড়ের জন্য। কদম কেমন? দৌড় আছে, কদম আছে। দাঁতে কয়টা? হাতে 4টা। 4 দাঁত। এটা কবে সংগ্রহ করলেন? 3 দিন আগে। এটার পায়ে কি কোনো খুরা আছে? না, পুরো আসিল কয়েছে। তো এটা আমার দর্শকের জন্য কত চাইতেছেন? 70,000। 70,000 চাইতেছেন? হ্যাঁ, এটা কি চাওয়া না বেচা? এটা চাওয়া দাম। চাওয়া দাম। চাইলে দর্শক দরদাম করতে পারবো? হ্যাঁ, দেখবো, দৌড় দেখবো, দৌড় দেখতে পারে নিব। দৌড় আছে ভালো। আর এই যে ভিতরে একটা ঘোড়া দেখতে পাচ্ছি, এটা এটা আছে তো, এটা কদম আছে ভালো। কদম ভালো। বেটা না বেটি ঘোড়া? বেড়া ঘোড়া। হাইট কত আছে এটা? এটা হাইট আছে আপনার 47। ওইটা কত চাচ্ছিলেন? এটা হইতেছি 30,000। 30 কি চাওয়া না বেচা? চাওয়া দাম। রেস খেলালে কোন ধরনের ঘোড়া দিয়ে আসলে রেস খেললে ভালো? রেস খেলালে আপনি জানেন সব ধরনের ঘোড়া মোটামুটি ভালো দৌড়। ভালো দৌড় পারবে। যদি কোনো লোক নিতে চায় তাহলে দৌড় দেখবো আগে, তারপরে কথা হবে। নতুন যদি কোনো ব্যক্তি ঘোড়া নিয়ে পালতে চায় সেক্ষেত্রে তার জন্য কোন ঘোড়া ভালো হবে? আর যদি কোনো সুযোগ না পাইলে দেখে তো বাচ্চা ঘোড়া পালবো। বাচ্চা ঘোড়া পাইলে আস্তে আস্তে সাহস হবে। আচ্ছা, আপনাদের এদিকে কোন ধরনের ঘোড়া চাহিদা বেশি বাচ্চা? আমাদের এখানে ভালো বাচ্চা সাইজের বাচ্চা হলে চাহিদা বেশি। আর কোন ধরনের পার্টি আপনাদের এখানে বেশি আসতেছে? আছে আপনার সিলেটের আছে, তারপর শরীয়তপুরের আছে, ফরিদপুরের আছে, বিভিন্ন জায়গার পার্টি আমাদের এখানে। আচ্ছা, এমনিতে যদি অনলাইনে কেউ আপনার টাকা দেয় বা আপনার সাথে বায়না করে, আপনি কি ঘোড়া পৌঁছে দিতে পারবেন? হ্যাঁ, পৌঁছে দেবো, সমস্যা নেই। আমরা কিছু অল্প কিছু টাকা বায়না দেবো, বাদ বাকি টাকা আমি বাসায় নিয়ে দিয়ে তারপরে দিল করি। আচ্ছা, ঢাকার ভিতরে আপনার গাড়ি ভাড়া পিক আপ ভাড়া কিরকম পড়তে পারে? ঢাকার ভিতরে আপনার 5,000 টাকা গাড়ি ভাড়া, যেহেতু তেলের দাম বেশি। আর সিলেটের বা হবিগঞ্জ দিকে গেলে? 10,000। চট্টগ্রাম নিলে 15,000। বরিশালের দিকে আপনার যাওয়া হয়? বরিশালের দিকে গেলে আপনার 18,000 টাকা। আচ্ছা, মোটামুটি কি সারা বাংলাদেশে আপনারা আসলে আপনারা ডেলিভারি দেওয়া সম্ভব আপনাদের? মোটামুটি আলহামদুলিল্লাহ ফুল বাংলাদেশে যোগাযোগ আছে। আচ্ছা রুবেল ভাই, আপনারা এই ঘোড়ার ব্যবসা আসলে কতদিন যাবত করতেছেন? এটা করতেছি আমার দাদারা করছে, আমার বাচ্চা ছাড়া করছে। আপনারা কি শুধু ঘোড়া নিয়ে পড়ে আছেন না অন্য কোনো আসলে কাম কাজ করেন? শুধু ঘোড়ার ব্যবসা করি। শুধু ঘোড়ার ব্যবসা আসলে কিরকম আপনাদের? আছে মোটামুটি আলহামদুলিল্লাহ। তো নতুন করে যদি কোনো ব্যক্তি ঘোড়ার ব্যবসা করতে চায় তাদের উদ্দেশ্যে আপনার বলার কি? হ্যাঁ, যদি ঘোড়ার ব্যবসা করতে চায় তো আমাদের সাথে যোগাযোগ করবো, কীভাবে করলে ভালো হবে। মনে করেন দেখা গেছে যদি করে আর ঘোড়া সম্বন্ধে বুঝে না, মোটামুটি আমার ঘোড়া বুঝবো, বুঝিয়া ভালো সাইজের বাচ্চা হলে লাভবান হতে পারবো। আর যদি মনে করেন বাচ্চা সাইজে বুড়া ঘোড়া নেয় তাহলে আপনার কষ্ট। আচ্ছা, যদি আপনার কেউ হাল চাষ করতে চায় ঘোড়া নিয়ে, তার জন্য কোন ঘোড়া ভালো হবে? হাল চাষ করলে হালের ঘোড়া আছে, গাড়ির ঘোড়া আছে, সব সাইজের ঘোড়া আমাদের। হালের ঘোড়া আপনার সাইজে ছোট হইব, বাকি শক্তিশালী থাকবো। আচ্ছা আসেন, সময় আসলে বেশি নিচ্ছি, আমার দর্শকও আসলে বিরক্ত হচ্ছে। তো এই পাশে দেখতে পাচ্ছি একটা সুন্দর জাতের ঘোড়া রয়েছে ভাই, সম্ভবত বেটা ঘোড়া। হ্যাঁ, বেটা ঘোড়া। এটা আপনার কি বাচ্চার বয়স কেমন? এটা বয়স 8 মাস। এটা কত চাইছেন? এটা চাই 25,000 টাকা। 25,000 কি চাওয়া না বেচা? চাওয়া দাম। কোনো দর্শক আপনার দরদাম করতে পারবে চাইলে? করতে পারবো, অসুবিধা। আচ্ছা, এটা দেখে বীজ দেওয়া যাবে ভাই? হ্যাঁ, দেওয়া যাবে, বলতে আর কিছুদিন পরে। কেমন না? আপনাদের এখানে কি ঘোড়া দিয়ে বীজ দেওয়ানো হয়? হয়। কোন ঘোড়া দিলে আসলে বীজ দিলে ভালো হয়? মোটামুটি ভালো জাতের বড় সাইজের হইলে তাহলে বীজের ভালো। মাদি ঘোড়া কি জাতের? এটা আপনার যে বইটার হাইট কত আছে? এটা এক জাতের গরু। হাইট আছে আপনার 46। এটা প্রাইস কিরকম চাচ্ছিলেন? এটা প্রাইস চাই আপনি 20,000 টাকা। 20,000 চাওয়া? হ্যাঁ, দৌড় আছে, ভালো দৌড় আছে। দৌড়ও ভালো। এটা আসলে বেশ কয়টা ঘোড়া দেখতে পাচ্ছি, সুন্দর সুন্দর ঘোড়া।
এই যে এটা কি জাতের ঘোড়া? দেশি ঘোড়া। দেশি ঘোড়া। এটা আসলে কি জন্য ভালো হবে? এটা আপনি হাল চাষ করলে ভালো হবো, বা জায়গা সামনে পোলাপান চললেও ভালো, খারাপ না। হালে লেগে বেশি ভালো। বয়স কেমন বাচ্চার? বয়স দাঁতে নাই, দাঁত বহারি। চাচ্ছিলেন কত এটা? এটা হচ্ছে 15,000 টাকা। এটা কি মহিলা না বেটা? মহিলা। এটা কি বাচ্চা নাকি ভাই? হ্যাঁ, এটা বাচ্চা। বয়স কেমন? আমি এক জায়গায় বিক্রি করছি, এই কারণে এটা আমি আলাদা বাইন্ধে রাখছি। আচ্ছা, বয়স কেমন হয়েছে? এটা বয়স 6 মাস। 6 মাস। এটা কি বিক্রি হয়েছে অলরেডি? অলরেডি এটা বিক্রি হয়েছে। কোথায় বিক্রি করলেন? এটা বিক্রি করছি আমি সিলেটের দিকে। সিলেটের দিকে অনলাইনে বিক্রি করলেন? অনলাইনে। এটা নিয়ে আসলে কি কাজ করবে? এটা আমি পালবো সব করে, এটা আমি বড় হইব। বাচ্চারা চড়তে পারবো? চড়তে পারবো বলতে এখন চড়তে পারবো না, এটা বড় জাতের। আচ্ছা, এটা কত বিক্রি করলেন? এটা বিক্রি করছি 35,000। কবে ডেলিভারি দিবেন? ডেলিভারির জন্য আমি সামনে শুক্রবার। ভাই সাদাটা কি উপরে রং দিচ্ছেন নাকি? এটা হ্যাঁ, উপরে রং দেওয়া। কি জাতের ঘোড়া এটা? এটা দেশি মণিপুরি। মণিপুরি। বেটা না বেটি ঘোড়া? বেড়ি ঘোড়া। এটা পেটে বাচ্চা আছে। পেটে বাচ্চা আছে। কয় মাসের বাচ্চা এটা? প্রেগনেন্ট? পেটে 8 মাস। 8 মাসের বাচ্চা রয়েছে। তো চাইছেন কত এটা? এটা 12,000 টাকা। 1000 টাকা চাইছে না? তো আপনার এটা কি বেচা না চাওয়া? বেচা। এটা কি ফার্স্ট বিয়ান না আরো আগে বিয়ান দিচ্ছে? আগে একবার বিয়ান দিছি। আচ্ছা, পিছনে দেখতেছি আপনার অনেক সুন্দর সুন্দর ঘোড়া রয়েছে ভাই আজকে। সাদা বাচ্চা, এটা আমার তাজির বাচ্চা, তাজির করো। তাজির করসের বাচ্চা। মাশাআল্লাহ, অনেক বড় জাতের ঘোড়া ভাই। 47 জোসা আছে। 47 আছে। সাদা ঘোড়া বিচারে। সাদা আপনার প্রতি আকর্ষণ বেশি। হ্যাঁ, এটা হচ্ছে আপনার একবারে বকা সাদা। হোয়াইট কালার। তো এটা কত চাচ্ছিলেন ভাই? এটা চাইতেছি 40,000 টাকা। 40,000 টাকা। কি চাওয়া না বেচা দাম? চাওয়া দাম। আচ্ছা, এটা কি রেসে যাওয়া যাবে? হ্যাঁ, এটা আপনি আস্তে আস্তে ট্রেডিং দেওয়াতে হবে। এটা এখনো বাচ্চা। এখনো বাচ্চা ঘোড়া। হ্যাঁ, মাশাআল্লাহ, অনেক সুন্দর একটা ঘোড়া ভাই। এটা কি আরো রং আর সুন্দর হবে? হ্যাঁ, আরো অনেক সুন্দর হবে। আমার পানি বালা না, যেন গোসল করে নেই। মাশাআল্লাহ, আজকে তো ভাই খামারে খুব সুন্দর সুন্দর ঘোড়া রয়েছে আপনার। এটা অরিজিনাল মারোয়ারি। অরিজিনাল মারোয়ারি। বয়স মাত্র 7 মাস। এমনি গলা লম্বা, হাত লম্বা আছে। ঠিক আছে, এটা অরিজিনাল মারোয়ারি। ছেলে না মেয়ে ঘোড়া? ছেলে বাচ্চা। এটা আমার দর্শকের জন্য কত চাইতেছেন? চাইতেছি 50,000 টাকা। 50 কি চাওয়া না বেচা? চাওয়া দাম। চাওয়া দাম। এটা কি বাচ্চারা চড়তে পারবো? না, এখন চড়তে পারবো না। এটা চড়তে গেলে আরো কমসে কম 6 মাস পরে চড়তে। আচ্ছা, এই যে পাশে এটা? এটা মাদি বাচ্চা, 2 দাঁত। মাদি বাচ্চা। বয়স কেমন হয়েছে? 2 দাঁত। আচ্ছা, 2 দাঁতের হলো বাচ্চা, 4 দাঁত হলে গিয়া মোটামুটি আছে। আচ্ছা, 2 দাঁত পর্যন্ত বাচ্চা হবে। হাইট কত আছে দেখো? এটা হাইট আছে 47। এটা দাম কেমন চাইতেছেন? 35,000। 35,000 টাকা। ভাই এটা কি বেটা ঘোড়া? হ্যাঁ, এটা বেড়া ঘোড়া। বাচ্চা না বয়স হয়েছে? এটা মোটামুটি বয়স হয়েছে 4 দাঁত। 4 দাঁত। এটা কি কাজের জন্য নেওয়া হবে? এটা আপনার গাড়ি চালাইলে চালাইতে ইচ্ছা করলে দৌড়াইলে দৌড়ে ধরবো। রেসে যাওয়া যাবে? রেসে যাওয়া যাবে না, গাড়ি দেখে যায়, গাড়ি দেখতে যাবে। এটা কত চাইছেন? এটা হচ্ছে 20,000 টাকা। 20,000 চাওয়া না বেচা? এটা এখানে চাওয়া দাম। দর্শক দেখেন এই যে সুন্দর সুন্দর বাচ্চা রয়েছে এখানে। এটা কপালো কাপড় আছে। তো এটা বয়স কেমন ভাই? কেমন 3 মাস 4 মাসের বাচ্চা। এটা 3 মাস 4 মাস। আপনার পাশে এটা 4 মাস। হ্যাঁ, 4 মাস। এটা বেড়া বাচ্চা, এটা বাচ্চা। এটা মহিলা, এটা বেটা। হ্যাঁ। আচ্ছা, এই যে বেটা কত চাচ্ছিলেন? এটা হচ্ছে 18,000, মহিলাটা হচ্ছে 12,000। ভাই এটা কি পায়ে এরকম দাগই নাকি আপনারা দাগ দিচ্ছেন? কুলুপ দিয়েছিল, যার কাছ থেকে আনছি, হ্যাঁ, আমরা কুলুপ দিয়ে দিচ্ছি। এটা হাইট কত আছে এখন?
এটা হাইট আছে এখন 42। এটা বড় হলে মনে হয় আরো কালারটা খুব সুন্দর হবে। বড় হবে আস্তে আস্তে আর সুন্দর পছন্দ করবো। সেইটা আমার দর্শকের জন্য কত চাইতেছেন ভাই? চাইতেছি একবারে 15,000। একবারে 15,000 চাইতেছেন। আর যেইটা একদম 12,000। মহিলাটা 12,000 চাইতেছেন। এটা তো এখন দুধের পশম তাই না? হ্যাঁ এটা দুধের পছন্দ। মাশাআল্লাহ অনেকগুলো ঘোড়া রয়েছে আজকে আপনার খামারে। এই যে পাশে এটা কি জাতের ঘোড়া? এটাও দৌড়ের ঘোড়া, মাদি ঘোড়া, পেটি ঘোড়া। এটা হাইট কত আছে এখন? এটা হাইট আছে এখন 48। 48। কত যেতেছেন এটা? এটা যেতেছি 30,000। 30,000 চাওয়া। চাওয়া। আচ্ছা এই পাশে দেখতেছি আরেকটা ঘোড়া, এটা কি জাতের ঘোড়া? এটা মণিপুরি জাত। মণিপুরি জাত। এটা হাইট কত আছে এটা? এটা হাইট আছে আপনার 48। বেটা না বেটি ঘোড়া? বেটা ঘোড়া। এটা কত চাইতেছেন? 30,000। 30,000 টাকা। আর এই যে পাশে এটা কি জাতের? এটা তাজির করস। কাজির করস। এটা কত চাইতেছেন? বাচ্চা এটা 25,000। 25,000 টাকা। এটা কি চড়া যাবে? দৌড় আছে মোটামুটি অনেক কি ঘোড়া আছে দৌড়ে। চালু ঘোড়াটা এটা ভালো দৌড় আছে। ছেলে না মেয়ে ঘোড়া? মেয়ে ঘোড়া। কি জাত এটা? এটা তাজির করস, 2 দাঁত। 2 দাঁত। চাইছেন কেমন দাম? এটা চাইতেছি 30,000। 30,000 চাওয়া। চাইলে আমার দর্শক দরদাম করার সুযোগ রয়েছে। হ্যাঁ। আর এই পাশের এটা? এটা আপনার দৌড় না, এটা বেড়ি গরু। এটা আপনি গাড়ি ফেলে পাইতে পারবো আর চললে আপনি চড়তে পারবো। লম্বাটা মনে অনেক হাইট আছে। লম্বটা আছে, উচ্চতা আছে 48। উচ্চতা 48, লম্বা বেশ বড় সড়ো দেখা যাচ্ছে। মোটামুটি ভালো। এটা চাইছেন কত ভাই? এটা চাইতেছি 25,000। এটা কি বাচ্চা না বিয়ান দিচ্ছে আপনার? এটা একবার বিয়ান দিয়েছিল, এটার সাথে একটা বাচ্চা ছিল, বাচ্চাটা আমি বাইঙ্গা বিক্রি করে দিচ্ছি। আচ্ছা এটা কি আপনার চাওয়া দাম না বেচা দাম? এটা আমি একবার বেচার দাম।